স্বল্প বাজেটের মধ্যে সুপার ফাস্ট কম্পিউটার দিচ্ছে 1IT। এখানে আমাদের কাছে যারা ভয় পাচ্ছেন যে না বাসা বসে আছেন, স্টুডেন্ট হয়ে বাসা বসে আছেন, কাজ করতে পারতেছেন না, কোনো ইনকাম করতে পারছেন না, খরচের টাকাটা নিজে উঠাতে পারতেছেন না, তাদের জন্য বলতেছি ভাই এখান থেকে যে কোনো কনফিগারের পিসি নেবেন, ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে প্যাকেজগুলো রয়েছে এগুলো কিন্তু একদম সুপার ফাস্ট কাজ করবে, অর্থাৎ সুপার ফাস্ট কম্পিউটার। যারা ভাবেন যে কম বাজেটে সুপার ফাস্ট কম্পিউটার পাওয়া যায় না, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি। কারণ হচ্ছে কি আমরা দিচ্ছি আজকে মাত্র 12,500 টাকায় টোটাল একটা প্যাকেজ থাকবে। এছাড়া আরও একটা প্যাকেজ থাকছে 14,500 টাকায়, আর লাস্ট আরেকটা প্যাকেজ থাকবে যেটা মাত্র হচ্ছে 18,000 টাকায়। যারা কম্পিউটার নিয়ে টেনশনে থাকেন যে কাজ করতে পারি না, স্লো, এই সমস্যা সেই সমস্যা, কোনো সমস্যা হবে না। স্বল্প বাজেটের মধ্যে সুপার ফাস্ট কম্পিউটার দিচ্ছে 1IT। আর 1IT আপনারা জানেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের জনপ্রিয় কম্পিউটার মার্কেট আইসিটি ভবনের ঠিক তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন এই 1IT। 3টা প্যাকেজ রয়েছে, যার যেমন বাজেট রয়েছে, যে ধরনের কাজ করতে চান এই প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন। যদি চান যে আপনি এই প্যাকেজ নেবেন না, এখানে দেখতে পাচ্ছেন হাই কনফিগারে কিন্তু প্যাকেজ রয়েছে অনেক। আপনার বাজেটের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে যে কাজ করতে চান সব কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনার মনের মতো করে সাজিয়ে। তো কথা আর বাড়াচ্ছি না, আজকে 3টা প্যাকেজের কনফিগার কী কী থাকছে, কী কী কাজ করতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবেন 1ITর রিফাত ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমরা ভালো আছেন আশা করি? জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমাদের রিফাত ভাই কিন্তু একটা স্মার্ট বয়, স্মার্ট বয়ের কাছে কিন্তু স্মার্ট কম্পিউটার পাবেন আপনারা। আজকে 3টা প্যাকেজ যে রয়েছে এগুলো নিলে মোটামুটি আমরা কী কী কাজ করতে পারবো জানতে চাই। আজকে ভাইয়া কাস্টমারের চাহিদা অনুযায়ী 3টা প্যাকেজ রাখছি। 14,500 টাকা আছে, 12,500 টাকা থেকে শুরু করে 18,000 টাকার মধ্যে 3টা প্যাকেজ রাখছি। এই 3টা প্যাকেজের মধ্যেই হচ্ছে আপনার মোটামুটি সব কাজ, অফিসিয়াল কাজ যেগুলো সবই করতে পারবেন। যারা নতুন করে ফ্রিল্যান্সিং কাজ শিখতে চাচ্ছেন তারা সব কাজগুলো করতে পারবেন এইসব পিসিগুলোর মধ্যে। লো থেকে হাই কনফিগার পর্যন্ত, হাই বলতে কি মিডিয়াম বাজেটের পিসিগুলো এখানে আছে আজকে। আচ্ছা, তার প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকে? প্রথম হচ্ছে আপনার Core i3 থার্ড জেনারেশন। Core i3 থার্ড জেনারেশন। এটা কত টাকার মধ্যে বাজেটটা? এটা হচ্ছে 12,500 টাকা। 12,500। এটার মধ্যে থাকছে মাদারবোর্ড একটা থাকছে, একটা 61 GB ব্র্যান্ডের মাদারবোর্ড থাকছে। এটা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এমনকি প্রত্যেকটা পিসির মধ্যে আমাদের 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকছে। 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা পিসির মধ্যে আমরা এই জিনিসটা রাখছি। এর মধ্যে মাদারবোর্ড হিসেবে রাখছি হচ্ছে আপনার গিগাবাইট মাদারবোর্ড, এবং প্রসেসর হিসেবে রাখছি Core i3 থার্ড জেনারেশন। এই প্রসেসরগুলো ট্রে আকারে আসছে, আমরা জাস্ট ভিডিও সৌন্দর্যের ক্ষেত্রে বক্স করে রাখছি। হ্যাঁ মোহন ভাই, এটার মধ্যে প্রতিটা পিসির মধ্যে একটা ভারী একটা কুলিং ফ্যান আছে। যেহেতু এটা প্রসেসরটা একটু লো কনফিগার প্রসেসরটা, সেক্ষেত্রে ভারী একটা কুলিং ফ্যান আছে যেটা যেন আপনার ফুল পিসিটাকে খুব এয়ার কুলটা ভালো দিতে পারে। এর জন্য বড় একটা কুলার রাখছি, বড় একটা। এর মধ্যে রাখছি হচ্ছে 4GB একটা র্যাম। 4GB র্যাম, এটা ব্র্যান্ডের একটা র্যাম। এটা 2 বছর ওয়ারেন্টি আছে। মোহন ভাই, এটার মধ্যে রাখছি SSD সুপার ফাস্ট। আপনি বলছেন সুপার ফাস্ট কাজ করতে হবে, সেই ক্ষেত্রে SSD রাখছি একটা 120GB। এর মধ্যে স্টোরেজ রাখতে হবে, সেই জন্য স্টোরেজ রাখার জন্য একটা 500GB হার্ড ডিস্ক আছে। এটারও 1 বছর ওয়ারেন্টি আছে। ফুল পিসিটার 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়াও 3 ইয়ার শেষ হয়ে গেছে, কোনো টেনশন নাই। আপনার 5-10 বছরের মধ্যে যদি আমাদের পজিশনটা মনে থাকে, চিনেন জানেন, সব কিছু ঠিক থাকে, তাহলে আসবেন, আমরা ফ্রি সার্ভিস করে দেবো। আজীবন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। বাহ, চমৎকার, থ্যাংক ইউ একটা চমৎকার সুযোগ দেওয়ার জন্য। ভাই, এখানে আবার কথা আছে। প্রতিটা প্যাকেজের মধ্যে কিবোর্ড মাউসটা রাখছি হচ্ছে আইম্যাক্সের, এটা 8GB সহ। আচ্ছা, 8GB সহ। যদি কেউ 8GB নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে লজিটেক আছে। লজিটেক হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার একটা প্রোডাক্ট। লজিটেক সবাই জানেন কর্পোরেট লেভেলে অনেক ভালো একটা কাজ করে। লজিটেক 3 বছরের ওয়ারেন্টি আছে লজিটেক কিবোর্ড প্লাস মাউসের। এরপর র্যাপো ব্র্যান্ডের, এটা হচ্ছে অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটার মধ্যেও সেম 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আচ্ছা, যে যেটা আছে সেটা নিতে পারে। এবং প্রতিটা পিসির মধ্যে গিফট রাখছি। আগের পিসিগুলোর মধ্যে আমাদের ফ্যান ড্রাইভ ছিল, শুধু ফ্যান ড্রাইভ ছিল, মাউস প্যাড ছিল, পাওয়ার কল ছিল। এবার মাউস প্যাড আর পাওয়ার কল থাকছে সাথে। কেউ ফ্যান ড্রাইভ ছিল ফ্যান ড্রাইভ নিতে পারবে, কেউ এনডিভাইরাস রাখছে এনডিভাইরাস হলে এনডিভাইরাস নিতে পারবে। আর পিসি সুরক্ষা করার জন্য একটা এনডিভাইরাস আছে, এটা রাখছি। এবং কি হেডফোন আছে, একটা হেডফোন আছে। জি, একটা হেডফোন আছে। যে যেটা চায় সেটা নিতে পারবে। ফ্যান ড্রাইভ, এন্টিভাইরাস, হেডফোন, যে যেটা চায় সেটাই নিতে পারবে। প্রতিটা পিসির সাথে আছে। মাউন্ট ভাই, এটার সাথে কেসিং রাখছি। কেসিং হিসেবে আছে স্টারসনিকের খুব সুন্দর একটা কেসিং, আপনি দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে চমৎকার একটা কেসিং দেখছেন, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন রয়েছে, অসাধারণ চমৎকার একটা কেসিং। চাইলে এটা নিতে পারবেন, চাইলে যেটা চাই। আমরা কেউ যদি এটা না চায়, আমরা যদি এখান থেকে লাইটিং সহ নিতে চাই, সেক্ষেত্রে তো নেওয়া যাবে ভাই? জি। কিছু টাকা প্লাস মাইনাস করে অবশ্যই নিয়ে যাবো। হ্যাঁ, দেখেন চমৎকার কেসিং রয়েছে, খুব সুন্দর কালারফুল কেসিং রয়েছে। আপনার ইচ্ছে করলে এখান থেকে এই কেসিংগুলো কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা রিফাত ভাই, কেউ যদি আমরা এই প্যাকেজটা না নিয়ে এটার সাথে একটু কাস্টমাইজ একটু বাড়ায় নিতে চাই, নেওয়া যাবে না? 100% নিতে পারবেন। এটার মধ্যে কোর i5-এর থার্জার নিতে পারবেন, আপনার যে যেটা চায় সেটা দিতে পারবেন। প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিয়ে আসছি আমরা এখানে। নেক্সট টাইম যে আমরা আগের যে ভিডিওটা করছিলাম কোর i5-এর পিসিগুলো, ওগুলো সব প্রত্যেকটা প্যাকেজ আমার কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই প্যাকেজটা আছে কিনা ভাই প্যাকেজগুলো অনেক আছে, আপনার 1000 পিস লাগলে আমরা 1000 পিস দিতে পারবো। একটু দোকানটা দেখাই দেয়, দেখেন এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটের মধ্যে বিশাল বড় যে 180, দেখেন কত বড় একটা শোরুম। এখানে দেখেন কি নাই, কম্পিউটার জগতে যা চান আপনি এই দোকানে আসলে সব পাবেন। আর সব তো পাইকারি দামে দেওয়া যাবে, অন্যান্য প্রোডাক্ট যারা বেশ মানে ঢাকার বাইরে যারা আছে তারা যদি ব্যবসা করতে চায় তারাও পারবে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে। অলরেডি আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে মানুষ ব্যবসা করতেছে ভাইয়া। যারা আপনার লোডের ব্যবসা করে না, যে গান লোড করে তাদের জন্য এই পিসগুলো খুব ভালো একটা পিসি হবে, ব্যবসা করতে পারবে। এখন থেকে 12,500 টাকা একটা পিসি কিনলো, এটা আপনার 2 মাসে 12,500 টাকা আরো বেশি উঠে যাবে, 1 মাস 15 দিনে 12,500 টাকা উঠে যাবে যারা লোডে ব্যবসা করে ভাই। মূলত বলা যায় ব্যবসার জন্য কম্পিউটার। জি ব্যবসা যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে, ফ্রিল্যান্সিং করবে ভবিষ্যতে একটু গ্রো করবে, তাদের গ্রাফিক্সের কাজটা, তাদের ফ্রিল্যান্সিংটা, তারা এই পিসিটা 100% নিতে পারে। মানে টাকা ইনকাম করতে পারবে না, 100% মানে বলা যায় টাকা ইনকাম করার জন্য কম্পিউটার। হ্যাঁ, এগুলো সব টাকা ইনকাম করার মেশিন। টাকা ইনকাম করার মেশিন। তো বন্ধুরা একদম টাকা ইনকাম করার মেশিন। যারা কিছু করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, তারা কিন্তু এখান থেকে অল্প কিছু টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি অনেক কিছু করতে পারেন, এখন অনলাইনে প্রচুর কাজ আছে, যে কোনো কাজ কিন্তু আপনারা এই কম্পিউটার নিয়ে করতে পারবেন। তো বন্ধুরা আমরা কিন্তু 3টা প্যাকেজের মধ্যে প্রথম প্যাকেজটা দেখলাম মাত্র, আরও কিন্তু 2টা প্যাকেজ রয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত কম্পিউটার আপনারা এখান থেকে কিনতে পারবেন। ভাই 2 নম্বর প্যাকেজটা দেখাবেন, কয় টাকার মধ্যে? এটা হচ্ছে 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে থাকছে হচ্ছে মাদারবোর্ড হিসেবে রাখছে হচ্ছে Athlon ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। Athlon ব্র্যান্ডের মাদারবোর্ড। আচ্ছা, Athlon ব্র্যান্ডের মাদারবোর্ড। এটা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে এবং কি সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম, যেটা বললাম আপনাকে আগের বেশি সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম। এটা প্রসেস থাকছে হচ্ছে মাউন্ট ভাই i3 4th জেনারেশন। এর মধ্যে কুলার রাখছি সে আগের মতোই বড় একটা হিটসিং সহ কুলার রাখছি, একটা র্যাম রাখছি 8GB র্যাম। 8GB এটা 2 বছর ওয়ারেন্টি আছে। এরপরে অ্যাসিড রাখছি 120GB, 3 বছর ওয়ারেন্টি আছে এবং হার্ড ডিস্ক রাখছে এটা 500GB। সাধারণত আমাদের যেসব প্যাকেজগুলো দেয় অন্যান্যরা হার্ড ডিস্কটা বাদ দিয়ে রাখে, এই জন্যই দামটা একটু কম আসে। পরে আমরা একটু কাস্টমার সুবিধার্থে একটা হার্ড ডিস্ক রাখতে, এই জন্য তারা স্টোরেজ রাখতে পারে। সেম এটার মধ্যে কেসিং আছে, এই যে পাওয়ার সাপ্লাই আছে, কেসিংয়ের পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই আছে পার্সেলের সাথে। জি কেসিং এর সাথে পার্সেলে বিল্ড করা আছে। আচ্ছা, এই পাওয়ার আর কেসিং থাকছে এটা না? জি খুব সুন্দর একটা কেসিং। আর সবসময় বলে রাখি যে আপনারা যে কেসিং মনে চায়, এটা না নিতে চাইলে এখানে আরও সুন্দর কেসিং আছে, সেটা কিন্তু অনেকে নিতে চান, এটাও নিতে পারবেন, সুযোগ আছে। আর এটার মধ্যে সেম আগেরটার মতো বললাম, গিফট আছে, অ্যান্টিভাইরাস থাকছে, হেডফোন থাকছে, প্যান্ডাপ থাকছে। এটা যেটা নিতে চায়, 3টার মধ্যে যেটা 3টা না, আবার যেটা নিতে চায় সেটা দিতে পারে। সবগুলোর সাথে মাউস প্যাড এবং পাওয়ার কল তো থাকছেই। থ্যাংক ইউ। আবার মাউন্ট ভাই এগুলোর মধ্যে হচ্ছে একটার মধ্যে মনিটর রাখিনি। কাস্টমার অনেকে 17 ইঞ্চি নিতে চায়, অনেকে 19 ইঞ্চি নিতে চায়, অনেকে 22 ইঞ্চি নিতে চায়, অনেকে ব্র্যান্ডের মনিটর নিতে চায়। এই জন্য মনিটর রাখিনি। এই জন্যই আমার আগের ভিডিওগুলোর মধ্যে সবাই আমার ফোন দিয়ে বলতেছে যে ভাই মনিটর তো এগুলো একটু মনিটর সহ নাকি? আমাদের না, মনিটর সহ না, এগুলো সবগুলো মনিটর আছে। মনিটর আপনাদের নিজেদের পছন্দ মতো নিতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক মনিটর আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা মনিটর, এদিকে আরও মনে হচ্ছে হাই পাওয়ার আছে, প্রচুর মনিটর আছে, আপনাদের যেটা পছন্দ। আপনি কিবোর্ড মাউসের সেম আগের মতো, যদি আইম্যাক্স নিতে চায় মাউস কিবোর্ড কম্বো সেটাও নিতে পারবে, যেটা যে যা লজিটেক নিতে পারবে, যে চাই র্যাপো এফোর্টেক যে যেটা চায় সেটাই দিতে পারবো ভাই। আমাদের কাছে দেখতেছেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক আছে, যে যেটা চায় সেটা নিতে পারবেন। তো রিফাত আমরা ফাইনাল প্যাকেজে যাবো। লাস্ট প্যাকেজটা কত টাকার মধ্যে? এটা হচ্ছে 18,000 টাকা। এটা নিলে কয়টা কি কাজ করতে পারবে? এটা নিলে ভাই যারা অনলাইন ক্লাস করে না, অনলাইন ক্লাস তো এটা নর্মাল 10,000 টাকা দামে পিছিয়ে করা যায়। এর মধ্যে যারা কোর্স করতেছেন, ফ্রিল্যান্সিংয়ের যেসব কোর্স করতেছেন সেগুলো করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন তারা করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তারা করতে পারবেন, শিখতে পারবেন। আর আউটসোর্সিং তো এগুলো নর্মাল কাজ, নর্মাল পিসিতে হয়। অটোকারের আরও নর্মাল পিসিতে কাজ করে, এটার মধ্যে আরও ভালো কাজ করতে পারবেন। যারা কী কাজ করতে হবে সেটা বলে দিলে তো হয়ে গেল, নিয়ে দেখেন তারপর বুঝতে পারবেন যে এর মধ্যে কী ঝলক আছে। আচ্ছা, কি ঝলক আছে? এর মধ্যে রাখছি হচ্ছে মাদারবোর্ড হিসেবে রাখছি হচ্ছে 110। এটা 110 একটা গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড 110। আচ্ছা 110। হ্যাঁ, 6th জেনারেশনের একটা মাদারবোর্ড। এর সাথে প্রসেসর হচ্ছে কোর i3 6th জেনারেশন। কোর i3 6th জেনারেশন একটা প্রসেসর। এর মধ্যে রাখছি সে আগের মতো কুলার, ভারী একটা কুলার রাখছি, যারা হিটিং প্রবলেম যেন না হয়। র্যাম রাখছি হচ্ছে 8GB। হ্যাঁ, 8GB হিস্ট্রিং সহ একটা র্যাম রাখছি। 3 বছর ওয়ারেন্টি থাকছে এই র্যামটার মধ্যে। এই র্যামটা 3 বছর, আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিই, আপনার যেভাবে নিতে চায় আর কি। এরপর এসএসডি রাখছি, এটা হচ্ছে আপনার 120GB, সেম আগেরটার মধ্যে 120GB একটা এসএসডি রাখছি। একটা হার্ড ডিস্ক রাখছি 500GB একটা হার্ড ডিস্ক রাখছি। এবং ভাই এটার মধ্যে একটা কেসিং রাখছি, হচ্ছে খুব সুন্দর একটা কেসিং। দেখেন আপনি একটা কুলার দেওয়া আছে, কম দামের মধ্যে ভালো একটা জিনিস রাখছে। অনেকে 30,000 টাকা দামের পিসিতে এইসব কেসিং দেয়, কিন্তু ওটা রাখিনি, আমার কম দামের মধ্যে একটা ভালো একটা কেসিং রাখার চেষ্টা করছি। এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। এটার মধ্যে সেম কিবোর্ড মাউস আছে ওগুলাই। মনিটর যদি আলাদা নিতে চান সেটা নিতে পারেন। দাম 17 ইঞ্চির দাম হচ্ছে 3500 টাকা, 19 ইঞ্চির দাম 4500 টাকা, আর
20 ইঞ্চির দাম হচ্ছে 22 ইঞ্চির দাম হচ্ছে আপনার 7,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে আপনার চ্যানেল থেকে আসলে 200 টাকা ডিসকাউন্ট পাবে 22 ইঞ্চির মধ্যে। আর এটার মধ্যে গিফট আগেরটার মধ্যে থাকছে হেডফোন, অ্যান্টিভাইরাস আর ফ্যান ড্রাইভ, যে যেটা নিতে চায়। মামুন ভাই, আমার যে এসএসডিতে ধরছি, এসএসডি খারাপ না, ভালো একটা মানের এসএসডি। যারা কম ভাই, এগুলো তো কম দামের পিসি ভাই, কম দামের পিসির মধ্যে এসএসডিটা কম দামেই ধরি। অনেকে বলো যে না ভাই আমার একটু ভালো মানের এসএসডি দেন, সেক্ষেত্রে ভালো মানের এসএসডি আছে, আপনারা নিতে পারেন। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, টিমের আছে, এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি। কেউ যদি চুনমো দিতে পারবো, যে যেটা চায় দিতে পারবো। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক প্রোডাক্ট আছে। আর দয়া করে সবাই আমাকে নক করার আগে চিন্তা করবেন যে এখানে সব কিছু পাবেন। এমনকি আপনি যদি বলেন যে আমার 50টা 100টা প্যাকেজ লাগবে, তাও দেওয়া যাবে অনায়াসে, কোনো ব্যাপার না ভাই। এখানে আমরা কিন্তু আজকে কম বাজেটের পিসি দেখানো হয়েছে, কিন্তু এখানে আপনি ইচ্ছা করলে 2 লাখ 3 লাখ টাকার কম্পিউটার নিতে পারবেন, কোনো ব্যাপার না ভাই। 2 লাখ টাকা তো প্রতিদিনে আমরা রেডি করে দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, এখানে কারণ হচ্ছে এটা যারা হচ্ছে আপনার পিসি কিনতে মানে ভয় পাচ্ছে, আসলে আমার কাছে আছে 15,000 টাকা, পিসিটা কিনতে পারবো বা পিসি কি পাবো, আসলে পিসি কিনে কাজ করতে পারবো ভাই, চলে আসেন, কোনো টেনশন ছাড়া চলে আসেন। আমরা আপনার জন্য সবই করতে পারবো, সব একবার আপনি যেটা বলেন সেই টাকা দিয়ে আপনাকে পিসি রেডি করে দিতে পারবো ভাইয়া। এমনকি আপনার 8GB কেসিং এখানে অনেকগুলো আছে, যে যেটা চায় সেটা প্লাস মাইনাস করে নিতে পারবে ভাই। তো রিফাত ভাই, অনেকে তো ঢাকার বাইরে থাকে, আসতে পারবো না, সেক্ষেত্রে তারা কীভাবে নিতে পারে? ভাই আগের মতোই যারা ঢাকার বাইরে আছে, তারা ঢাকার আমাদের এখানে আসার প্রয়োজন নেই, এত দূর দূরান্ত থেকে আসার প্রয়োজন নেই। আমাদের কাছ থেকে কথা বলবে, ফোনে কথা বলার পরে বিকাশে অথবা নগদে, যে যেটাতে দিতে চায় 1020 টাকা অথবা 2020 টাকা, যে এর কাছে যা খুশি করবে, অ্যাডভান্স করবে, তারপর পিসি কনফিগারটা বলবে, আমরা রেডি করে চেক করে পাঠিয়ে দেবো তার গন্তব্যে, তার ঠিকানা, তার জেলায় পাঠিয়ে দেবো। এবং কি আমাদের এখানে যদি যারা আসতে চান, তাদের ঠিকানা হচ্ছে নিউ এলিফেন্ট, ঢাকা নিউ এলিফেন্ট, সুভাষ মার্কেট, ICD ভবনের লেভেল 2, 228-29-30-180। যে আসবে সরাসরি চলে আসেন, এসে দেখে তারপরে আমাদের সাথে কথা বলে কোম্পানির কোনটা পছন্দ না, যেটা অ্যাড করতে পারবেন, যেটা বাদ দিতে পারবেন, সব কিছু করে আপনারা কম্পোনেন্টগুলো সুন্দর করে রেডি করে নিতে পারবেন ভাইয়া। আমার পক্ষ থেকে আমার সকল কাস্টমারকে, আপনার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।